জয় জগৎবন্ধু হরি। আজ আমরা শুনব প্রভু জগৎবন্ধু সুন্দরের শৈশবের আলোকিত কিছু স্মৃতি। শুরু থেকেই তিনি ছিলেন এক অপার শান্তির আলো নিয়ে পৃথিবীতে আগত এক মহাপ্রাণ। মাত্র 14 মাস বয়সেই প্রভু জগৎবন্ধু মাতৃহারা হন। মায়ের স্নেহের শূন্যতা পূরণ করতে এগিয়ে আসেন ন্যায়রত্ন মহাশয়ের অগ্রসর ভৈরব চক্রবর্তীর কন্যা দিগম্বরী দিদি। তিনি শিশুটিকে নিজের সন্তান হিসেবেই লালন পালন করলেন। পরবর্তীতে জগৎবন্ধু শিক্ষা লাভ করেন ফরিদপুর জেলা স্কুলে, যেখানে তার শান্ত আচরণ, ভক্তিময় মন সকলের নজর কাড়ত। ছোটবেলায় জগৎবন্ধুর হাঁটা চলা, ছোটাছুটি, বন্ধুদের সঙ্গে খেলা সব কিছুতেই ছিল এক স্বর্গীয় মাধুর্য। যখনই কোথাও কীর্তনের সুর ভেসে আসত, তিনি যেন সব কিছু ভুলে যেতেন। দৌড়ে ছুটে যেতেন মন্দিরের দিকে, দাঁড়িয়ে যেতেন কীর্তনের দলে, আর তার কোমল কণ্ঠে মিলত ভক্তিময় সুর। সবার মনে তখনই প্রশ্ন জাগত, শিশুটির ভেতর এত ভক্তি কোথা থেকে আসে। বাড়িতে দিগম্বরী দিদির সঙ্গে ছিল নিঘাত মমতার সম্পর্ক। কখনো খেলাধুলা, কখনো স্নেহের শাসন, আবার কখনো দিদির কোলে মাথা রেখে তার নরম স্নেহ অনুভব করা। সব কিছুর মধ্যেই ছিল এক অলৌকিক শান্তির ছোঁয়া। একদিন দিগম্বরী দিদি তাকে জোর করে স্নান করাতে নিয়ে গেলেন। দুষ্টামি করতে করতে জগৎবন্ধু স্নানের জন্য যেতে চাইছিলেন না। ঠিক সেই সময় দিদি জগৎবন্ধুর শরীরের একটুখানি কাপড় সরে যেতেই তার চোখে পড়ে শিশুর বুকে আর একটি দেখতে পেলেন একটি দিব্য এক পদচিহ্ন, যা থেকে ছড়াচ্ছে অপূর্ব আলো। অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়েন। কিছুক্ষণ পরে চৈতন্য ফিরে আসতেই দিদি ভাবতে লাগলেন, আমি কি দেখলাম? এই শিশুই কি সত্যি ভগবানের অবতার? একদিন গভীর রাতে বকুললাল বিশ্বাস একা একা বাগান বাড়ির পথ দিয়ে হাঁটছিলেন। চারিদিকে নিস্তব্ধতা, শুধু বাতাসের মধু মধু শব্দ। বকুললাল ধীর স্তরে কৃষ্ণ নাম জপ করতে করতে এগোচ্ছিলেন। হঠাৎ তার সামনে এক অপূর্ব আলো ছড়িয়ে পড়তে লাগল। আলো ধীরে ধীরে রূপ নিল। দেখতে পেলেন প্রভু জগৎবন্ধু সুন্দরকে। প্রভুর সুকোমল ভাব, দিব্য তেজ সব মিলিয়ে বকুললালের হৃদয় মুহূর্তে অভিভূত হয়ে গেল। তিনি থমকে দাঁড়ালেন, চোখ স্থির রইল সেই দিব্য রূপে। প্রভুর বুকের দিকে তাকাতেই তিনি লক্ষ্য করলেন একটি আলাদা অদ্ভুত দিব্য চিহ্ন, যা তার মনে শত প্রশ্ন জাগালো। সে মনে মনে ভাবতে লাগলো, আমি এটি কি দেখলাম? অনুভব করলেন যে এই ছোট্ট প্রভু জগৎবন্ধুই হচ্ছে ভগবানের অবতার। তিনি আনন্দে আত্মহারা হলেন। তার মনে ভক্তি ভাব জেগে উঠল। জয় জগৎবন্ধু হরি।